প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি পরম করুণাময় কৃপায় সবাই ভালোই আছো। আমরা আজ উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর আরেকটি নতুন অধ্যায় নিয়ে, আরেকটি নতুন আলোচনা নিয়ে। তোমরা যারা যেই মুহূর্তে যেখানে অবস্থান করতেছো সবাই অবশ্যই আমাদের বোর্ড বইটি সামনে রাখবে এবং পাশে একটি খাতা এবং কলম খোলা রাখবে এবং অত্যন্ত মনোযোগের সাথে আমার এই ক্লাসটি সবাই উপভোগ করবে। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবে। আমরা আজকে ক্লাস 9 এবং 10-এর ইংরেজি প্রথম পত্র, ক্লাস 9 এবং 10-এর ইংরেজি প্রথম পত্র ইউনিট 5 লেসন 3, ইউনিট 5 লেসন 3 ম্যান অ্যান্ড ক্লাইমেট, ম্যান অ্যান্ড ক্লাইমেট, মানুষ এবং জলবায়ু, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে যে আসলে এই জলবায়ু সংক্রান্ত যেই আলোচনাটুকু তোমরা অবশ্যই মনোযোগের সাথে ক্লাসটি করবে। ইউনিট 5 লেসন 3 অলরেডি তোমরা হয়তো অবশ্যই সবাই পেজটি খুলেছ। এখানে মানুষ এবং জলবায়ু, আমাদের প্রকৃতি, পরিবেশ, বায়ুমণ্ডল, এই সকল বিষয় নিয়ে অধ্যায়টি আলোচিত। আমরা অধ্যায়টি শুরু করার আগে এই অধ্যায় থেকে অজানা কিছু শব্দের অর্থ, ওয়ার্ড মিনিংস আমরা জেনে নেব, যাতে আমাদের লেসনটা যখন আমরা পড়ব আমাদের সুবিধা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে খাতায় তুলে নিতে পারো যে এখান থেকে আমি অলরেডি বোর্ডে কিছু শব্দ বাংলা অর্থ সহ লিখে রেখেছি, তোমরা দেখে লিখতে পারো। আমি এখন উচ্চারণ সহ ফ্লুয়েন্টলি এগুলো একটু পড়িয়ে দিচ্ছি। যেমন প্রথমে আছে রেডিয়েশন, অর্থ রশ্মি বা কিরণ, যেমন সূর্যের কিরণ, চন্দ্রের কিরণ, আভা যেটা আসে সেটাকে কী বলে ইংরেজিতে? রেডিয়েশন। পার্টসিপেটিভ বিচারে এটি যদি আমরা বলি এটি নাউন। নেক্সট অরবিট, কক্ষপথ। অরবিট অর্থ কক্ষপথ, কক্ষপথ ইংরেজি হচ্ছে অরবিট। আমরা স্বাভাবিকত জানি যে সৌরজগতে অনেকগুলো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র রয়েছে। সেটি হচ্ছে যেমন এগুলা নির্দিষ্ট যার যার কক্ষপথে অবিরত ঘূর্ণায়মান, সূর্যের চারপাশে এগুলা প্রতিনিয়ত ঘুরছে। তেমনি একটি কক্ষপথ যেটাকে বলা হয় অরবিট। দেন অ্যাটমসফেয়ার, অ্যাটমসফেয়ার উচ্চারণগুলো খুব সূক্ষ্মভাবে তোমরা দেখবে, সিলেবল ভেঙে ভেঙে উচ্চারণ করবে। অ্যাটমসফেয়ার অর্থ বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল সম্পর্কে আমরা অবশ্যই সবার ভালো সম্যক ধারণা রয়েছে। বার্ন, BURN, বার্ন অর্থ পোড়ানো, জ্বালানো, আগুন দিয়ে আমরা জ্বালাই পোড়াই, পোড়া হয়, যেটাকে কী বলে? বার্ন। ইনক্রিজ অর্থ বৃদ্ধি পাওয়া, বাড়া, কোনো কিছু বৃদ্ধি পাওয়া, ইনক্রিজ। এবং এটার যদি আমরা অপোজিট একটা ওয়ার্ড বলে তাহলে ডিক্রিজ, হ্রাস পাওয়া, কমা, ডিক্রিজ হচ্ছে হ্রাস পাওয়া আর ইনক্রিজ হচ্ছে বৃদ্ধি পাওয়া। রিকোয়ার্ড অর্থ প্রয়োজনীয়, দরকারি, রিকোয়ার্ড, যেটা সিমিলার ওয়ার্ড আমরা ইউজ করতে পারি এসেনশিয়াল বা নেসেসারি। দেন আসছে কম্বিউশন অর্থ জ্বলন বা দহন, কোনো কিছু পোড়ন, দহন ক্রিয়া, যেটাকে বলে কি? কম্বিউশন। কনসেন্ট্রেশন, সমাবেশ, কেন্দ্রীকরণ, এক জায়গাতে সব ঘনীভূত হওয়া। তারপরে মিনারেল, খনিজ, যেটা মাটির নিচে আমরা যা পেয়ে থাকি, প্রাকৃতিকভাবে যা পেয়ে থাকি, যে সকল পদার্থ রয়েছে, দ্রব্য রয়েছে, মিনারেল বলে। ফসিল ফুয়েল, জীবাশ্ম জ্বালানি। ফসিলত্ব জীবাশ্ম, ফুয়েলত্ব জ্বালানি। আমরা এই জীবদেহ থেকে যে জ্বালানিটা হয়, যেমন বৃক্ষ, গাছ থেকে আমরা আগুন জ্বালাতে পারি, সেটাকে বলে ফসিল, জীবাশ্ম, জীবদেহ থেকে তৈরি। এবং ফুয়েলত্ব জ্বালানি, আমরা যেটার মাধ্যমে আগুন উৎপন্ন করতে পারি, আগুন জ্বালাতে পারি, সেটাকে জ্বালানি বলে। যেমন আমরা গ্রাম দেশে সচরাচর যারা মফস্বল এলাকায় আমরা থাকি, দেখা যায় আমরা লাকড়ির চুলা রয়েছে, তোমরা সবাই জানো, এটাকে বলে কি? ফুয়েল। লাকড়ি যে জ্বালানি তৈরি হয়, তারপরে তোমার তেল, মোবিল, অকটেন, এগুলো জ্বালানি হিসেবে তুমি ধরে নিতে পারো, সেটাকে বলে কি? ফুয়েল। জেনারেট, জমা করা, জমা হওয়া, এক জায়গাতে অনেক দিনে জমা হওয়াকে বলে জেনারেট বলে। ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী। ডিফরেস্টেশন, একটা অত্যন্ত পরিচিত গুরুত্বপূর্ণ একটা শব্দ, ডিফরেস্টেশন, ফরেস্ট থেকে ডিফরেস্ট থেকে ডিফরেস্টেশন। পার্টসিপেটিভ বিচারে নাউন। বন নিধনীকরণ, বন কেটে ফেলা, বন কেটে উজাড় করা, মানে ফরেস্ট নিধন করা, কেটে ফেলাকে বলে কি? ডিফরেস্ট। এটার বিপরীত শব্দ যদি আমরা বলতে পারি আমরা যে ট্রি প্ল্যান্টেশন, প্ল্যান্টিং ট্রিজ, ওটার বিপরীত কি? ডিফরেস্টেশন। ডেস্ট্রয়, ধ্বংস করা, আমরা বুঝি ডেস্ট্রয়, ধ্বংস করা।
ইনরমাস প্রচুর, এ লট অফ প্রচুর, ইনরমাস অত প্রচুর, রিলিজ ত্যাগ করা, ছাড়া, মুক্তি, খালাস ইত্যাদি আমরা রিলিজ করা। যেমন গাছপালা যেমন কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, রিলিজ করা আমাদেরকে প্রদান করছে, খালাস করছে। অ্যাবজর্ব শোষণ করে নেওয়া, কোনো কিছু শোষণ করে নেওয়া, যেমন বৃক্ষ যেমন পরিবেশ থেকে অক্সিজেন নিচ্ছে, শোষণ করে নিচ্ছে। হ্যাঁ, অ্যাবজর্ব। ইনস্টিটিউট তো পরিবর্তে, কোনো কিছুর পরিবর্তে, ইনস্টিটিউট পরিবর্তে ইংরেজি ইনস্টিটিউট বাংলা কি পরিবর্তে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আনুমানিকভাবে যেখানে দেখলাম যে যে শব্দ তোমাদের অজানা থাকতে পারে, এরপরও পড়ার ফাঁকে আমি আরও শব্দ আলোচনা করব। প্রথমত আমরা যদি ইংরেজিতে ভালো করতে চাই আমাদেরকে দুটো জিনিস ভালো জানতে হবে। ভোকাবুলারি ওয়ার্ড আমাদের আরও এনরিচ করতে হবে। ভোকাবুলারি ওয়ার্ড ছাড়া অবশ্য ভালো ইংরেজি তুমি শিখতে পারবে না, বলতে পারবে না, কেউ বললে তুমি শুনলে বুঝতে পারবে না। সেজন্য তোমাকে প্রথমেই ভালো ইংরেজি শব্দ, প্রচুর শব্দ জানতে হবে, 5টি 10টি 20টি করে প্রতিদিন তুমি এই স্টুডেন্ট লাইফে এই যে ক্লাসে আছো সেখান থেকেই। এবং পাশাপাশি হচ্ছে গ্রামাটিক্যাল রুলসগুলো জানলে, তুমি যদি গ্রামার ভালো জানো, পাশাপাশি ভালো শব্দের অর্থ জানো, তাহলে তুমি কি ইংরেজি ভালো বুঝবে, ভালো লিখতে পারবে, ভালো বলতে পারবে। এবং জানো তোমরা আজকে সবাই যে ইংলিশ ইজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। উইদাউট ইংলিশ নলেজ নান ক্যান প্রসপার ইন লাইফ, নান ক্যান গো অ্যাহেড ইন ফিউচার। ভবিষ্যতে কেউ সামনের দিকে এগিয়ে যাবে ভালো। টু গেট এ গুড জব ইউ হ্যাভ টু সাফিসিয়েন্ট নলেজ অ্যাবাউট ইংলিশ। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা এবার চলে যাচ্ছি 65। তোমরা দেখছো পেজ 65, এই 65 নম্বর পেজটি তোমরা সবাই খুলতে পারো। আমরা এখন এই পেজটি আলোচনা করব। এটা তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার কোয়েশ্চানে প্রথম যে প্যাসেজটুকু আছে সেখান থেকে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চান, যেটা MCQ থাকে। মাল্টিপল চয়েস কোশ্চান হিসেবে তোমাদের যে 7টি টিক চিহ্ন আসতে পারে, যে 4টি থেকে বেশি তুমি দিবে সেটা আসতে পারে। এবং সেখান থেকে মেক, আস্ক অ্যান্ড অ্যান্সার, প্রশ্ন এবং উত্তর। এখানে প্রশ্ন উত্তরে তোমার প্রতিটা প্রশ্নে 2 করে 5 দুগুণে 10, এবং তোমার 7টা MCQতে 7, 10-এর সাথে 17 নম্বরের অ্যান্সার তুমি এখান থেকে পেতে পারো। এবং আমরা এই পরে দেখব আরও অনেক কিছু এখান থেকে আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাচ্ছি আলোচনাতে। তোমরা অবশ্যই বইটি ধরো এবং আমার সাথে মিলিয়ে নাও। আমাদের হিউম্যান ক্যান নেইদার চেঞ্জ দ্য সানস রেডিয়েশন নট দ্য আর্থস অরবিট অ্যারাউন্ড দ্য সান। কী বলছে কথাটা? হিউম্যান অর্থ কি মানব জাতি বা মানুষ। হিউম্যানস ক্যান নেইদার চেঞ্জ, মানুষ কখনোই পরিবর্তন করতে পারে না। কি পারে না? দ্য সানস রেডিয়েশন, সূর্যের রশ্মি। যে পৃথিবীতে যে সূর্য থেকে যে রশ্মিটা পৃথিবীতে আসতেছে, এই রশ্মিটা পৃথিবীতে প্রবেশ করার কারণে কী হয়? পৃথিবী উত্তপ্ত হয়, আমরা গরম অনুভূত করতে পারি। হ্যাঁ, এবং সূর্যের আলোর উপস্থিতিতে বৃক্ষরাজি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করতে পারে। এবং এভরি সোর্স অফ এনার্জি ইজ সান। তো পৃথিবীতে যে সূর্যের আলো আসতেছে, হ্যাঁ, সানস রেডিয়েশন নর দ্য আর্থ অরবিট, এবং পৃথিবী নামক যে গ্রহটুকু রয়েছে, এই গ্রহটা যে সূর্যের চারপাশে তার নিজস্ব একটা অরবিটে, কক্ষপথে যে অবিরত ঘুরতেছে, এই দুটো ঘূর্ণন আমরা কখনোই কী করতে পারবো না? বন্ধ করতে পারবো না। বাট কিন্তু দে ক্যান কন্ট্রোল, তারা নিয়ন্ত্রণ করতে পারে, আমরা মানুষরা নিয়ন্ত্রণ করতে পারি। কি নিয়ন্ত্রণ করতে পারি? দ্য ইনক্রিজ ইন দ্য অ্যামাউন্ট অফ গ্রিন হাউস গ্যাস। যে গ্রিন হাউস গ্যাসটা যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ক্রমান্বয়ে গ্রিন হাউস গ্যাসের যে সৃষ্টি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, আমরা এই গ্রিন হাউস গ্যাসটি কী করতে পারি? কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। অ্যান্ড ইটস ইফেক্ট অন দ্য অ্যাটমসফিয়ার, এবং বায়ুমণ্ডলের যে গ্রিন হাউস গ্যাস ক্রমান্বয়ে বৃদ্ধির ফলে বায়ুমণ্ডলের যে একটা প্রভাব পড়তেছে, এই প্রভাবটুকু আমরা কী করতে পারি? আমরা কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু সূর্যের রোশনি পৃথিবীতে আসা বা পৃথিবীর চারপাশে, সূর্যের চারপাশে যে ঘুরছে কক্ষপথে, এই দুটো আমরা বন্ধ করতে পারবো না। ডিয়ার স্টুডেন্টস, দেন দেখো, অনলি ডিউরিং দ্য লাস্ট 100 ইয়ার্স, শুধুমাত্র গত 100 বছরে the carbon dioxide concentration has been raised alarmingly in the atmosphere, and we কারা? আমরা humans can be held responsible for this. গত যে কনসেন্ট্রেশন তোমরা কি পেয়েছি? সমাবেশ। গত 100 বছরে, শুধুমাত্র গত 100 বছরে কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি যে তোমার ভয়ঙ্কর হারে, তোমার চিন্তা মানে অনেক মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে বায়ুমণ্ডলে, এবং আমরা মানুষরাই শুধুমাত্র রেসপন্সিবল ফর দিস, ইয়ার জন্য দায়ী। মানুষের দ্বারাই গত 100 বছরের পৃথিবীতে অনেক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড কী হচ্ছে? বৃদ্ধি পেয়েছে। ডিয়ার স্টুডেন্টস, আমরা নেক্সট প্যারাতে চলে যাচ্ছি। দ্য মেইন কজ অফ দ্য ইনক্রিজ ইন কার্বন ডাইঅক্সাইড লেভেল ইন দ্য অ্যাটমসফিয়ার ইজ দ্য বার্নিং অফ ফসিল ফুয়েলস। যতগুলো কারণ রয়েছে এই কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কালো ধোঁয়া। পৃথিবীতে
বিভিন্নভাবে কালো ধোঁয়া উৎপন্ন হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে। কিন্তু সবচেয়ে বেশি দ্য মেইন কজ, প্রধান কারণ অফ দ্য ইনক্রিজ ইন কার্বন ডাইঅক্সাইড লেভেল ইন দ্য অ্যাটমসফিয়ার, বায়ুমণ্ডলের সবচেয়ে প্রধান কারণটা হচ্ছে কি, বার্নিং অফ ফসিল ফুয়েল। ফসিল ফুয়েল জীবাশ্ম জ্বালানি, আমরা জ্বালানোর মাধ্যমে, পোড়ানোর মাধ্যমে যেই আগুন জ্বালাই সেখান থেকে যে কালো ধোঁয়া উৎপন্ন হচ্ছে পৃথিবীতে, শুধুমাত্র এটাই একটা ফার্স্ট অ্যান্ড মোস্ট কজ, রিজন ফর কার্বন ডাইঅক্সাইড। সিন্স দ্য এন্ড অফ 19th সেঞ্চুরি, সেই 19 শতকের শেষের দিক থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিজ, শিল্প কর্মকাণ্ডগুলো ইনক্রিজ র্যাপিডলি, গিভিং রাইজ টু মেনি ফ্যাক্টরিজ। সুন্দর একটা লাইন। 19 শতকের শেষের দিক থেকে যে শিল্প কর্মকাণ্ডগুলো বৃদ্ধি পাচ্ছে, র্যাপিডলি, দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, গিভিং রাইজ টু মেনি ফ্যাক্টরিজ, যেমন অনেক শিল্প কারখানা, কলকারখানাগুলো তৈরি হচ্ছে। পৃথিবী এখন প্রযুক্তিগতভাবে, শিল্পগতভাবে অনেক দূরে এগিয়ে গেছে, সেটা 19 শতকের শেষের দিকেই শুরু হয়েছিল। দিস ফ্যাক্টরিজ রিকোয়ার্ড এনার্জি, এখন এই যে ফ্যাক্টরিগুলো তৈরি হচ্ছে, ফ্যাক্টরিগুলোতে কী হয়, বিভিন্ন মালামাল, বিভিন্ন পণ্য উৎপন্ন করা হয়, বিভিন্ন পণ্য বিদেশে রপ্তানি করার জন্য তৈরি করা হয়। বিশাল বিশাল এরিয়া নিয়ে, বিশাল বিশাল জায়গা নিয়ে যেই কলকারখানাগুলো, শিল্প কারখানাগুলো তৈরি হচ্ছে, সেখানে রিকোয়ার্ড এনার্জি, শক্তির প্রয়োজন। সেখানে কি শক্তির প্রয়োজন, হুইচ ওয়াজ প্রডিউসড থ্রু দ্য কম্বিউশন অফ কোয়াল। কম্বিউশন অফ কোয়াল অর্থ কি, এখানে জ্বলন বা দহন, কোয়াল অর্থ কয়লা, কয়লা জ্বালানোর মাধ্যমেই দেখা গেছে কি এই সকল শক্তিগুলা কি হচ্ছে, উৎপন্ন হচ্ছে। আমি লাইনটা তোমাদেরকে আবারও পড়াচ্ছি, দেখো। হুইচ ওয়াজ প্রডিউসড থ্রু দ্য কম্বিউশন অফ কোয়াল, কয়লার দহনের ফলে, জ্বলনের ফলে ইয়া তৈরি হচ্ছে, এনার্জি উৎপন্ন হচ্ছে। বিসাইডস, পাশাপাশি, কোয়াল আদার সোর্স of energy such as mineral oil and natural gas were also burned to heat our houses, run cars and airplanes or to produce electricity, বিদ্যুৎ। সুন্দর কথা বলছে যে বিদ্যুৎ উৎপাদন করতে, এয়ারপ্লেন চালাতে, রান কার্স গাড়ি চালাতে, হিট আওয়ার হাউজেস শীতপ্রধান দেশগুলোতে, যেখানে 12 মাসেই শীত থাকে, সেখানে দেখা যায় ঘরের মধ্যে ঘরকে তাপ দেওয়ার জন্য, ঘরকে উত্তাপ রাখার জন্য, অলরেডি বাংলাদেশও এটা শুরু হয়ে গেছে, সেখানে ঘরকে হিট করার জন্য কি করা হয়, সেখানে তারপরে ন্যাচারাল গ্যাস, প্রাকৃতিক গ্যাস উৎপাদনের জন্য, মিনারেল অয়েল কি করা হয়, এই এনার্জি হিসেবে এগুলো শুধুমাত্র যে কোয়ালের, আমি বললাম যে কয়লার মাধ্যমে যে এনার্জি উৎপাদন করা হয় তা না, এখানে তোমার কি হচ্ছে, কি বলছে যে মিনারেল অয়েল, খনিজ তেল পোড়ানো হচ্ছে, ন্যাচারাল গ্যাস, প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে আমরা যেই এই ঘর উত্তপ্ত রাখি, গাড়ি চালাই, এয়ারপ্লেন চালাই, বিমান চালাই এবং বিদ্যুৎ উৎপাদন করি, সেখানেও আমাদের প্রচুর পরিমাণে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। নাওয়াডেজ, আজকাল অ্যাবাউট 85 মিলিয়ন ব্যারেলস অফ ক্রুড অয়েল আর বার্ন ডেইলি। আর একটা গুরুত্বপূর্ণ লাইন, যে প্রতিদিন 85 মিলিয়ন ব্যারেল তেল পোড়ানো হচ্ছে। 85 মিলিয়ন ব্যারেল তেলের একটা হিসাব একক হচ্ছে ব্যারেল। এভরি টাইম, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটি বার, এ ফসিল র ম্যাটেরিয়ালস ইজ বার্ন। এই যে তেল পোড়ানো হচ্ছে, তেল পোড়ানো মানেই কি আগুন জ্বালানো, আগুন জ্বালানো মানেই কি CO2, কার্বন ডাইঅক্সাইড ইনক্রিজ, প্রডিউস হওয়া, উৎপন্ন হওয়া। ইট রিলিজ কার্বন ডাইঅক্সাইড ইনটু দ্য এয়ার, এবং এই কার্বন ডাইঅক্সাইড কী হচ্ছে, বাতাসে রিলিজ করছে, বাতাসে ছেড়ে দিচ্ছে। ইট রিলিজ কার্বন ডাইঅক্সাইড ইনটু দ্য এয়ার, বাতাসে ছেড়ে দিচ্ছে, যার কারণে আমাদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। নেক্সট পেজ তোমরা খোলো, দেখো পেজ 60। তারপর ইট ইজ ক্লিয়ার দ্যাট, পরিষ্কার যে মোর অ্যান্ড মোর গ্রিন হাউস গ্যাস লাইক কার্বন ডাইঅক্সাইড আর বার্নিং জেনারেটেড ওয়ার্ল্ড ওয়াইড বাই হিউম্যানস। তাহলে প্রচুর পরিমাণে গ্রিন হাউস গ্যাস, লাইক যেমন কার্বন ডাইঅক্সাইডের মতো, আর বিং জেনারেটেড, জমা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বাই হিউম্যান, মানুষের দ্বারা প্রতিনিয়ত এরকম কার্বন ডাইঅক্সাইড অধিক গ্রিন হাউস গ্যাস তৈরি। গ্রিন হাউস গ্যাস কি আমরা অনেকে বুঝি না। গ্রিন সবুজ, হাউস ঘর, গ্যাস সবুজ ঘর কি, যেমন আমাদের এই পৃথিবীর উপরে তোমার একটা লেভেল আছে, যে লেভেলে এই যে পৃথিবী থেকে যে সূর্য থেকে যে তাপ পৃথিবীতে ঢুকতেছে, এই তাপটা কিন্তু আবার বেরিয়ে মহাশূন্যে চলে যায়। কিন্তু কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির কারণে দেখা যায় যে পৃথিবীর একটা স্তরে, একটা লেভেলে যাওয়ার পরে এই কার্বন ডাইঅক্সাইড প্রলেপের মতন পড়ে যাচ্ছে। এই যে কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি হওয়ার ফলে এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু পৃথিবী থেকে বেরিয়ে মহাশূন্যে কিন্তু যাচ্ছে না। এই কার্বন ডাইঅক্সাইড বা কালো ধোঁয়াটাও কিন্তু পৃথিবীকে আবরণ ঢেকে রাখছে। ঢেকে রাখার ফলে সূর্য থেকে যেই বিকিরণটা, রেডিয়েশনটা, যে তাপটা পৃথিবীতে আসতে পারে, কিন্তু এই পৃথিবী থেকে এই তাপটা কিন্তু কার্বন ডাইঅক্সাইডের আবরণের কারণে পৃথিবী থেকে বেরোতে পারছে না, যার কারণে
ক্রমান্বয়ে আমাদের পৃথিবী ধীরে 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 কী হচ্ছে, উত্তপ্ত হচ্ছে। উত্তপ্ত হওয়ার কারণে এখন আমাদের দেখা যায় গরমের দিনে বেশি গরম পড়তেছে। হ্যাঁ, দেখা যায় সারা বছরই প্রায় বেশিরভাগ টাইমটাই গরম থাকে। এতে কী হয়, আমাদের যে উত্তরাঞ্চলে যে বিশাল বিশাল যে হিমালয় রয়েছে, বরফের পাহাড় রয়েছে, এই পাহাড়গুলো কী হয়, উত্তপ্ত হওয়ার কারণে, পৃথিবী থেকে তাপ বেরিয়ে না যেতে পারার কারণে, কার্বন ডাইঅক্সাইড দিয়ে আটকে থাকার কারণে ওই উত্তরাঞ্চলে যে হিমালয়গুলো পাহাড়গুলো রয়েছে এগুলো কী হবে, একটা সময়ে গলে যাবে, যার কারণে আমাদের যে নিম্নাঞ্চলগুলো সেই গলে যাওয়া সেই শত শত হাজার কোটি জলরাশিগুলো কী হবে, এখানে উত্তরাঞ্চলে উঁচু ভূমি থেকে যখন নিচু অঞ্চলে বঙ্গোপসাগরের দিকে বাংলাদেশের বিশেষ করে যাবে তখন সেখানে নিচু ভূমিগুলো কী তলিয়ে নিয়ে যাবে, যেগুলো বাংলাদেশের সহ বিশ্বের পৃথিবীর অনেক অনেক এই যে নিচু যেই দেশ অঞ্চল রয়েছে সেগুলো পানির নিচে কী হবে, তলে যাবে। এতে পৃথিবীতে অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ হবে এবং তাপ বাড়ার কারণে পৃথিবীতে আরও অনেক সমস্যার ক্রমান্বয়ে সৃষ্টি হচ্ছে। এটাকে বলে গ্রিন হাউস গ্যাস। তো শীতপ্রধান দেশে কী হচ্ছে, শীতপ্রধান দেশে দেখা যায় গাছপালা সেভাবে বেড়ে ওঠে না, যার ফলে কী হয়, সেখানে বড় কাঁচ দ্বারা বড় ঘর তৈরি করা হয়, সেই কাচের ঘরের মাধ্যমে গাছপালা উৎপন্ন করা হয়, ফসল ফলানো হয়, যার ফলে কি ওই কাচের ঘরে যে তাপটা ঢুকতে পারে ওই তাপটা কাচের ঘর থেকে বেরোতে পারে না, যার কারণে ওই গাছপালা উৎপাদনের জন্য সালোকসংশ্লেষণ তৈরি করার জন্য ক্লোরোফিলের মাধ্যমে অবশ্যই তাপের প্রয়োজন। তখন এই শীতপ্রধান দেশগুলো শীতের কারণে গাছপালা সেই খাবার তৈরি করতে পারে না, যার কারণে কাচের ঘরের মাধ্যমে ফসল ফলানো হয়। এটাকে গ্রিন হাউস বলে, যার কারণে তোমার এই তাপটা ভিতরে থাকে। হ্যাঁ, সেটাকে বলছে আমাদের এই সমগ্র যদি আমরা পৃথিবীতে গ্রিন হাউসের সাথে একটা তুলনা করি, তখন এই কার্বন ডাইঅক্সাইড দ্বারা ঢেকে রাখার কারণে তাপটা বেরোতে পারছে না, সেটাকে এখানে গ্রিন হাউস ইফেক্ট হিসেবে তোমাদেরকে বোঝানো হয়েছে। তোমরা সমাজবিজ্ঞান বইতে আরও ভালোভাবে আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। আশা করি আমার এই বোঝানোর মধ্যে তোমরা অনেকে বুঝতে পেরেছো। এখন আমরা যে লাইনটাতে আসলাম যে গ্রিন হাউস গ্যাস লাইক কার্বন ডাইঅক্সাইড আর বিং জেনারেটেড ওয়ার্ল্ড ওয়াইড বাই হিউম্যান, মানুষের দ্বারা তৈরি। তোমরা আমার লাইনে ফিরে যাও। মোরওভার, দেখো এখানে মোরওভার অধিকন্তু উই আর অলসো স্ট্রেংথেনিং আর গ্রিন হাউস ইফেক্ট বাই ডিফরেস্টেশন কী লিখছিলাম, যে বন নিধুনীকরণ বা কেটে ফেলা। ডিফরেস্টেশনের মাধ্যমে আমাদের দেখা গেছে কি অনেক পরিমাণে এই গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে। দেখা যাক গাছ আমাদের একটার সাথে দুইটা কাজ করে থাকে। আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু হলো গাছ। আমরা বলতে পারি যে বাতাসের বা বায়ুর অপর নাম জীবন। আমরা না খেয়ে বাঁচতে পারি, যা আমরা পানি না খেয়ে 2 ঘন্টা 5 ঘন্টা থাকতে পারি, খাবার না খেয়ে 1 দিন 2 দিন থাকতে পারি, কিন্তু আমরা 2-3 মিনিট 1 মিনিট আমরা কিন্তু বায়ু ছাড়া, অক্সিজেন ছাড়া কিন্তু বাঁচি না। তো সুতরাং আমাদের এয়ার ইজ আওয়ার ফার্স্ট ফ্রেন্ড আমরা বলতে পারি। এবং এই যে আমাদের বৃক্ষ গাছ, এই গাছ একটা সময় দুটো কাজ করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখো, বৃক্ষ অক্সিজেন বায়ুমণ্ডল থেকে অ্যাবজর্ব করে নিচ্ছে এবং আমাদেরকে রিলিজ করছে কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে নিচ্ছে এবং রিলিজ করছে অক্সিজেন। আমাদের যে জীবন রক্ষকের যে অক্সিজেন আমরা গ্রহণ করছি, সে অক্সিজেন আমরা কোথা থেকে পাচ্ছি? অক্সিজেন আমরা বৃক্ষ থেকে পাচ্ছি। আর এই বৃক্ষ কী নিচ্ছে? বৃক্ষ বাতাস থেকে, বায়ুমণ্ডল থেকে, অ্যাটমসফিয়ার থেকে কার্বন ডাইঅক্সাইড যে বিষাক্ত যে গ্যাসটি সেটি বৃক্ষে অ্যাবজর্ব করে নিচ্ছে। তো আমরা যদি গাছ কাটিং আমাদের নিত্য প্রয়োজনীয় গাছ দরকার। ডিফরেস্টেশন আমরা মাইনিংয়ের জন্য বন উজাড় করি, আমরা আসবাবপত্র তৈরির জন্য, আমাদের প্রত্যেকটা কাজে আমাদের বৃক্ষের প্রয়োজন। যখন আমরা গাছ কাটি কী হয়? একই সাথে দুইটা জিনিস কী হয়, আমাদের যে অক্সিজেন স্টোর হাউস অফ অক্সিজেন, বৃক্ষকে কী বলা হয়? স্টোর হাউস অফ অক্সিজেন। সেই অক্সিজেনটা বৃক্ষ নিতে পারতেছে না, পরিমাণ কমে যাচ্ছে। পাশাপাশি দিতে পারতেছে না, পরিমাণ কমে যাচ্ছে, আমরা অক্সিজেন পেতে কম পাচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইড যে নিচ্ছে, শোষণ করে নিচ্ছে, সেই কার্বন ডাইঅক্সাইড সে নিতে পারছে না। তো একই সাথে আমাদের দুইটা ক্ষতি হচ্ছে গাছ কাটার কারণে। সেটা এখানে বলছে যে ইফেক্ট বাই ডিফরেস্টেশন হুইচ মিনস কাটিং ডাউন ট্রিজ, যা গাছ কাটাকে বলতে বোঝায়। এভরি ইয়ার, প্রত্যেক বছর, ইনরমাস এরিয়াস অফ ফরেস্ট, প্রচুর এরিয়া তো অঞ্চল, প্রচুর ইনরমাস প্রচুর অঞ্চল অফ ফরেস্ট আর ডেস্ট্রয়েড ধ্বংস হচ্ছে বাই পিপল, জনগণ দ্বারা, টু অফটেন উড অ্যান্ড টু ক্লিয়ার রিজিয়ন্স ফর মাইনিং অ্যান্ড টু ক্রিয়েট পেস্টিউর। কী বলা হয়েছে এখানে? যে মাইনিংয়ের জন্য, ক্রিয়েট পেস্টিউরের জন্য আমাদের অধিকাংশ অঞ্চল এবং উডত্ব কাঠ আহরণের জন্য আমাদের দীর্ঘ বনাঞ্চল কী হচ্ছে? এই ধ্বংস করতেছি আমরা, এবং সেটা আমাদের দ্বারা, বাই হিউম্যান, মানুষের দ্বারা। দিস লস, এই ক্ষতিটুকু অফ দ্য ফরেস্ট বনের কজেস ঘটায় ডুয়েল প্রবলেম, দুইটা সমস্যা। যে কথা আমি একটু তোমাদেরকে বলে গেছি যে একই সময় আমাদের ডুয়েল প্রবলেম, দ্বৈত সমস্যা তৈরি করে। ট্রিস, গাছ দ্যাট আর বার্নড আপ রিলিজ লার্জ ভলিউম অফ কার্বন ডাইঅক্সাইড। গাছ যার কারণে আমরা যে পোড়ানোর কারণে, পাশাপাশি আমরা সেই গাছ কেটে পোড়াচ্ছি, পোড়ানোর কারণে কি লার্জ ভলিউম অফ কার্বন ডাইঅক্সাইড কী হচ্ছে?
বাতাসে ছড়িয়ে পড়ছে। অন দ্য আদার হ্যান্ড অপর পক্ষে অ্যাজ ফরেস্ট অ্যাবজর্ব এ লট অফ কার্বন ডাইঅক্সাইড, যেহেতু গাছ এ লট অফ কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে নিত, যে প্রচুর পরিমাণে যে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিত সেটিও হচ্ছে না ফ্রম দ্য এয়ার বাতাস থেকে, অ্যান্ড ডেলিভার অক্সিজেন ইনস্টিড, এবং নিত পরবর্তীতে ইনস্টিড, যার পরিবর্তে আমাদেরকে ডেলিভার করতো, কি ডেলিভার করতো? অক্সিজেন। উই অলসো ডেস্ট্রয়েড অ্যান ইম্পর্টেন্ট স্টোর হাউস। হ্যাঁ, সুন্দর কথা আছে, আমি বলে গেলাম যে আমরা ধ্বংস করছি, কি ধ্বংস করছি? ইম্পর্টেন্ট স্টোর হাউস অফ কার্বন ডাইঅক্সাইড হয় উই ক্লিয়ার ফরেস্ট। যখন আমরা বন পরিষ্কার করছি, বন কেটে উজাড় করছি, গাছ ধ্বংস করছি, তখন আমরা কি করছি? যে গুরুত্বপূর্ণ একটা ভান্ডার স্টোর হাউস অফ কার্বন ডাইঅক্সাইড হয় উই ক্লিয়ার ফরেস্ট, আমরা বন কাটার সাথে সাথে সেই মূল্যবান আমাদের প্রিয় বন্ধুটাকে আমরা নষ্ট করছি। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশেপাশে যেখানে আছো তোমরা বৃক্ষ লাগাবে, গাছ লাগাবে। এই আজকের এই জিনিসটা তোমাকে ভবিষ্যতে বড় অ্যাসেট হবে। যেখানে খালি জায়গা দেখো তোমাদের, সেখানে তোমরা বৃক্ষরোপণ করবে, টি প্ল্যান্ট, এবং অন্যদেরকে বৃক্ষরোপণ করতে উৎসাহিত করবে। এবং এই জিনিসগুলো তোমাদের যারা আশেপাশে আছে, যারা বয়স্ক লোক, যারা অনেকে জানে না, বুঝে না, তাদেরকে বুঝাবে। কারণ আমাদের বড় বন্ধু হচ্ছে কি? গাছ, বৃক্ষ। তোমরা বর্ষার সিজনে গাছ লাগানো, যদিও সময় সারা বছরই গাছ লাগানো যায়, তোমরা অবশ্যই সবাইকে অনুপ্রাণিত করবা এইসব জিনিসগুলো দিয়ে। এবং এ পর্যন্ত আমি আবারও লিখছি কি, রিড দ্য প্যাসেজ অ্যাটেন্টিভলি অ্যান্ড মিনিংফুললি অ্যাট ফার্স্ট। অর্থ সহকারে মনোযোগের সাথে প্যাসেজ আমি একবার পড়ি, তোমরা আবারও পড়বে। এই শব্দের অর্থগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। এবং আমি এখানে কিছু হোমওয়ার্ক লিখে রেখেছি, হোমওয়ার্ক প্যারাগ্রাফ, ট্রি প্ল্যান্টেশন, ডিফরেস্টেশন। তোমরা দুইটা প্যারাগ্রাফ এখান থেকে পড়বে। একটা হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং পাশে ডিফরেশন। একটা হচ্ছে গাছ লাগানো, একটা হচ্ছে গাছ কেটে ফেলা। গাছ লাগাবে এবং গাছ থেকে আমরা কী পাই, কেন পাই, গাছের উপকারিতা কী, গাছ কাটার অপকারিতা কী, ডিফরেস্টেশন। তোমরা দুটো শিখবা, পাশাপাশি একটা শিখলে একটা অপরটার পরিপূরক। একটা প্যারাগ্রাফ দিয়ে তোমরা দুটো প্যারাগ্রাফের কাজ হবে। কিন্তু ডিফরেস্টেশন আসলেও টি প্ল্যান্টেশন দিতে পারবা, টি প্ল্যান্টেশন আসলেও ডিফরেস্টেশন তোমরা দিতে পারবা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ তোমাদের সকলের জন্য, এবং এটা দেখবে। এবং এই প্যাসেজটিকে পড়ে তোমরা মেক আস্ক অ্যান্ড অ্যান্সার, বিভিন্ন প্রশ্ন তৈরি করবা, এবং সে এমসিকিউ তৈরি করবা। তোমাদের যা সব মডেল কোশ্চেন বইতে আছে, বই থেকে তোমরা এমসিকিউ তৈরি করবা, প্রশ্নোত্তর করবা। এবং নেক্সট ক্লাস পর্যন্ত তোমরা এই প্যারাগ্রাফটিকে ভালোভাবে, অর্থবহুলভাবে, তত্ত্ববহুলভাবে তোমরা এই প্যারাগ্রাফ দুটোকে একটি বলতে পারো বা এক থেকে দুটি বলতে পারো, প্যারাগ্রাফটা রেডি করবা। সে পর্যন্ত আমি আশা করি তোমরা সবাই বাড়িতে থেকে নিয়মিত অনলাইন ক্লাস করবা, অনলাইন ক্লাসে অংশগ্রহণ করবা, এবং যা পাঠ আছে সকল বিষয়ের পাঠগুলো পড়বা। আমি পরবর্তী আমার ইংরেজি ক্লাসে নবম দশম শ্রেণীর আমি আবারও একটা নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত তোমরা বাইরে গেলে মাস্ক ইউজ করবা, হ্যান্ড স্যানিটাইজার ইউজ করবা, এবং স্ব অবস্থানে থাকবা, সামাজিক দূরত্ব বজায় রাখবা, এবং জনসমাবেশ থেকে দূরে থাকবা। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।